বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা হোয়াট ইজ দ্য মিনিং অফ টর্টস অ্যান্ড ডেফিনেশন অফ টর্ট, নেচার অফ টর্টস অ্যান্ড ডিফারেন্স বিটুইন টর্ট, ক্রাইম অ্যান্ড কন্ট্রাক্ট এর সম্পর্কে জানব বাংলায় খুব সহজ ভাষার মধ্যে। তাহলে চলো শুরু করা যাক। তো ফার্স্ট যে আছে মিনিং অফ টর্ট, আমরা জানি যে ল অফ টর্টস ডিল উইথ আ সিভিল রং where one person violates the legal right of another person and causes harm, injury, or loss. When such harm happens, the law provides a remedy in the form of monetary compensation or damages to the injured person. মানে টর্ট আইন এমন একটি সিভিল ভুল কাজ নিয়ে কাজ করে যেখানে একজন ব্যক্তি অন্য ব্যক্তির আইনি অধিকার লঙ্ঘন করে বা ক্ষতি বা আঘাত করে এবং আইন ক্ষতিগ্রস্ত ব্যক্তিকে যে ভিকটিম আছে ক্ষতিপূরণ দেয়। তাহলে tort is different from crime and contract. In tort, the main focus is not punishment but to restore the loss of the victim through compensation. মানে tort অপরাধ বা চুক্তি নয়, এখানে মূল উদ্দেশ্য শাস্তি নয় বরং ক্ষতিগ্রস্ত ব্যক্তির ক্ষতিপূরণ করা, মানে ওকে রেমেডি দেওয়া। যেমন উদাহরণ বলতে পারি কি, ইফ আ পারসন স্প্রেডস false news about another and that person loses reputation or job, then it becomes a tort known as defamation. মানে যদি কেউ অন্য সম্পর্কে খবর ছড়ায়, ফর এক্সাম্পল কেউ অন্য সম্পর্কে খবর ছড়ায় এবং তার সম্মান বা চাকরি নষ্ট হয়, তাহলে এটি টর্ট বা মানহানি, ডেফেমেশন। আর অ্যাকর্ডিং টু জুরিস্ট ডেফিনেশন অফ টর্ট, ডিফারেন্ট জুরিস্ট হ্যাভ ডিফাইন্ড টর্ট ইন ডিফারেন্ট ওয়েজ। তাহলে অ্যাকর্ডিং টু স্যার জন স্যালমন বলেছেন কি, ये টর্ট ইজ আ সিভিল রং ফর উইচ দ্য রেমেডি ইজ অ্যান অ্যাকশন ফর আনলিকুইডেড ড্যামেজেস and which is not a breach of contract or trust. This means that tort is a civil wrong where the injured person gets compensation on decided by the court depending on the damage suffered. মানে সালমান্ডার মতে টর্ট হলো এমন একটি সিভিল ভুল যার প্রতিকার হলো অনির্ধারিত ক্ষতিপূরণ, যেটা আনলিকুইডেড ড্যামেজেস, এবং এটি চুক্তি বা ট্রাস্ট ভঙ্গ নয়, অর্থাৎ ক্ষতির উপর ভিত্তি করে আদালত ক্ষতিপূরণ নির্ধারণ করে। এইভাবেই অ্যাকর্ডিং টু উইনফিল্ড বলেছেন, টর্ট অ্যারাইজেন হোয়েন দেয়ার ইজ আ ব্রিচ অফ লিগাল ডিউটি imposed by law and this duty is generally owed to all person. When this duty is broken, the injured person gets compensation. উইনফিল্ডের মতে টর্ট তখন হয় যখন আইন দ্বারা নির্ধারিত কোনো দায়িত্ব ভঙ্গ হয় যা সাধারণভাবে সকল মানুষের প্রতি থাকে এবং এর জন্য ক্ষতিপূরণ দেওয়া হয়। তা আমরা বলতে পারি কি, torts can be understood as a wrongful act that causes legal liability and results in compensation. সহজভাবে যদি আমরা বলি তো টর্ট হলো একটি ভুল কাজ যার জন্য আইনগত দায়ী তৈরি হয় এবং ক্ষতিপূরণ দিতে হয়। একটা আমরা A common example is when a driver drives carelessly and causes an accident, the injured person can claim damages and under tort law. এর মানে হলো কি, যখন একজন ড্রাইভার অসাধারণভাবে বা নেগলিজেন্সভাবে গাড়ি চালিয়ে দুর্ঘটনা ঘটালে ক্ষতিগ্রস্ত ব্যক্তি ক্ষতিপূরণ চাইতেই পারে। এখন আমরা জানবো নেচার অফ ল অফ টর্টস। The law of tort is a part of a civil law which deals with disputes between individuals. It is not related to criminal punishment. Its primary objective is to provide compensation to the injured party rather than punishing the wrongdoer. মানে টর্ট হলো সিভিল আইনের অংশ যা ব্যক্তিদের মধ্যে বিরোধ নিয়ে কাজ করে। এর উদ্দেশ্য শাস্তি নয়, মানে পানিশমেন্ট দেওয়া নেই, বরং ক্ষতিপূরণ দেওয়া। It protects important legal rights such as reputation, property, personal safety, and freedom. Whenever these rights are violated, the law provides a remedy. এটি আমাদের সম্মান, সম্পত্তি, ব্যক্তিগত নিরাপত্তা ও স্বাধীনতার মতো গুরুত্বপূর্ণ অধিকারকে রক্ষা করে। এই অধিকার লঙ্ঘিত হলে আইন প্রতিকার দেয়, মানে কি দেয়, কম্পেনসেশন দেয়। এখন বলো, দ্য নেচার অফ টর্ট ল ইজ অলসো বেসড অন ফেয়ারনেস অ্যান্ড জাস্টিস। ইট ইনশিওর দ্যাট নো পারসন সাফার্স উইদাউট কম্পেনসেশন ইফ দেয়ার লিগাল রাইট ইজ ভায়োলেটেড। এর মানে হলো কি, টর্ট আইন ন্যায় ও সমানতার উপর ভিত্তি করে তৈরি। এটি নিশ্চিত করে যে কেউ অন্যায়ভাবে যদি ক্ষতিগ্রস্ত হলে সে ক্ষতিপূরণ পাবে। যদি আমরা একটা উদাহরণ দিয়ে বুঝতে চাই, তাহলে ইফ আ শপকিপার সেলস
defective goods that harm a customer, the customer can claim compensation. মানে যদি কোনো দোকানদার খারাপ পণ্য বিক্রি করে বা খারাপ জিনিস বিক্রি করে যা গ্রাহকের ক্ষতি করে, তাহলে গ্রাহক ক্ষতিপূরণ চাইতে পারে। এটাই হলো টর্ট। এখন আমরা জানবো what are the features of that. তো এই নেচারের মধ্যে the law of torts has some important characteristic features. First, it is a civil wrong, not crime. This means that it is handled in civil courts and not criminal courts. মানে টর্ট একটি সিভিল ভুল, এটি অপরাধ বা ক্রাইম নয় এবং এটি সিভিল কোর্টেরই বিচার হয়। Second, tort arises only when there is a violation of legal right. Mere moral or emotional harm is not enough. There must be legal damage. মানে টর্ট তখনই হয় যখন আইনি অধিকার লঙ্ঘন হয়। শুধু মানসিক ক্ষতি যথেষ্ট নয়, আইনি ক্ষতি থাকতে হবে। Third, the main remedy in tort law is money compensation or damages. The court decided how much money should be given based on the loss. মানে টর্টের যে প্রধান প্রতিকার বা প্রধান যে রেমেডি হলো টাকা বা ক্ষতিপূরণ, যা আদালত নির্ধারণ করে। ফোর্থ, tort does not require any contract or agreement between the parties. Even strangers can be liable under law of torts. মানে টর্টের জন্য কোনো চুক্তি দরকার হয় না, অচেনা ব্যক্তির মধ্যেও টর্ট হতে পারে। ফিফথ, tort law focuses on compensation, not punishment. The aim is to restore the victim's position, not to punish the wrongdoer. এর মানে কি, সিম্পল মানে কি, টর্ট আইন শাস্তি নয় বরং ক্ষতিপূরণ দেওয়ার উপর গুরুত্ব দেয়। আর 6 নম্বর হলো দ্য টর্ট ল ইজ বেসড অন দ্য আইডিয়া অফ লিগাল ডিউটি নট টু হার্ম আদার্স। এভরি পারসন মাস্ট অ্যাক্ট কেয়ারফুলি সো দ্যাট আদার্স আর নট হার্ম। মানে প্রত্যেক ব্যক্তির দায়িত্ব হলো অন্যকে ক্ষতি না করা। আর লাস্টলি যে ফিচার্স হলো, টর্ট ল ইজ লার্জলি ডেভেলপ বাই জুডিশিয়াল ডিসিশনস, মানে জাজমেন্ট ল। এই যে টর্ট আইন আছে অনেকাংশে আদালতের সিদ্ধান্তের মাধ্যমে তৈরি হয়েছে। এই টর্টের আবার একটা প্রিন্সিপাল আছে, দ্য মেইন প্রিন্সিপাল অফ টর্ট ল ইজ, যেটা খুবই গুরুত্বপূর্ণ, বা দ্য ফাউন্ডেশন অফ টর্ট ল ইজ দ্য প্রিন্সিপাল অফ ইউবি জুস ইবি রিমেডিয়াম, which means when there is a right there is a remedy. If a person has a legal right, that right is violated, the law will always provide a remedy. Without remedy, rights have no meaning. মানে কি বলছে, যদি টর্ট আইনের মূল নীতি হলো যেখানেই অধিকার বা রাইট আছে সেখানে প্রতিকার আছে বা রেমেডি আছে। যদি কোনো অধিকার লঙ্ঘন হয় বা ভায়োলেট হয়, আইন অবশ্যই প্রতিকার দেয়। প্রতিকার ছাড়া অধিকারের কোনো মূল্য নেই। আমরা একটা সাধারণ এক্সাম্পল দিয়ে বুঝতে পারি, ইফ সামওয়ান ড্যামেজেস ইউর প্রপার্টি, দ্য ল অ্যালাউস ইউ টু ক্লেম কম্পেনসেশন। মানে কেউ যদি সম্পত্তির ক্ষতি করে আপনি ক্ষতিপূরণ চাইতে পারেন। তো এটাই হলো টর্ট। তাহলে এখন আমরা বুঝবো কি ডিফারেন্স বিটুইন টর্ট, ক্রাইম অ্যান্ড কন্টেক্ট, মানে ক্রাইম, টর্টের আর কন্টেক্টের মধ্যে পার্থক্য। তো টর্ট ইজ আ সিভিল রং ওয়ার ওয়ান ইন্ডিভিজুয়াল হার্মস অ্যানাদার অ্যান্ড দ্য রেমেডি ইজ কম্পেনসেশন, ইট ইজ আ প্রাইভেট রং। তো আমরা বুঝতে পারলাম কি টর্ট যে হলো একটি ব্যক্তিগত সিভিল হলো যেখানে ক্ষতিপূরণ দেওয়া হয়। আর ক্রাইম ইজ আ রং এগেনস্ট সোসাইটি অর দ্য স্টেট, ভালো করে বুঝবা, অ্যান্ড দ্য রং ডুয়ার ইজ পানিশড বাই দ্য স্টেট। আর ক্রাইম হলো সমাজের বিরুদ্ধে অপরাধ যেখানে রাষ্ট্র শাস্তি দেয়, কোনো ব্যক্তি টু ব্যক্তি থাকে না। আর কন্ট্রাক্ট ইজ অ্যান এগ্রিমেন্ট বিটুইন টু পার্টিস দ্যাট ইজ লিগালি ইনফোর্সেবল। ইফ ওয়ান পার্টি ব্রেকস ইট, দ্য রেমেডি ইজ কম্পেনসেশন অর পারফরমেন্স। মানে এই যে চুক্তি বা কন্ট্রাক্ট হলো দুই পক্ষের মধ্যে আইনগত সমঝোতা, এটি ভঙ্গ হলে ক্ষতিপূরণ বা বাস্তবায়ন হয়। যখন আমরা আগে কন্ট্যাক্ট করবো তখন বুঝবো। ফর এক্সাম্পল, ডেফিমেশন ইজ টর্ট, আর থেফট ইজ ক্রাইম, অ্যান্ড ব্রিচ অফ কন্ট্রাক্ট ইজ কন্ট্রাক্ট ল। মানে মানহানি করা কি একটা কি টর্ট ল, আর চুরি করা কি একটা অপরাধ বা আইন ভঙ্গি করা কি এটা কি কন্ট্রাক্ট। তো কনক্লুশন আমরা বলি, ল অফ টর্ট ইজ আ সিভিল ল সিস্টেম দ্যাট প্রোটেক্ট দ্য লিগাল রাইটস অফ ইন্ডিভিজুয়ালস অ্যান্ড প্রোভাইড কম্পেনসেশন those rights are violated. It ensures justice, fairness and balance in society. মানে আমরা কনক্লুশনে বলতে পারি কি টর্ট আইন একটি সিভিল ব্যবস্থা যা মানুষের আইনি অধিকারকে রক্ষা করে এবং অধিকার যদি লঙ্ঘন হয় ক্ষতিপূরণ দেয়, যা সমাজে ন্যায় ও ভারসাম্য বজায় রাখে। থ্যাংক ইউ। যদি ভালো লাগে তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, পাশে থাকো। এরপরের ভিডিও আমরা হোয়াট আর দ্য এসেন্সিয়ালস অফ টর্টস, এইভাবে প্রত্যেকটা ল সাবজেক্টের আমরা ভিডিও আপলোড করতে থাকবো। থ্যাংক ইউ।